ভাই এটা হলো 1B6 GDEL মডেল, কালারটা দেখছেন একদম নতুন এসে 132 লিটার গোস আর 129 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল 50-50 দেন, উপরে ডিপ নিচে নরমাল 50-50। আর এটা ডিসকাউন্ট রেট এমনি এমআরপি হলো ভাই 27,990 টাকা, ডিসকাউন্ট রেট আইব আপনার 22,900। ভাই আগেই কই দাম হইনা ডরা যায় না, হাতে কিছু রাখছি, আইলে আরও কমাবো না, আইলে আবার মানে 1000 কমা দিতে 500 কমা দিতে না পারবো না, যতটুকু পারি ইনশাল্লাহ করবো। ওটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এটা হলো ভাই 1D4GDEH মডেল, কালারটা একদম ব্র্যান্ড নিউ, এই যে একটা নতুন করে স্ক্যানার স্টিকার আছে। এটা হলো EH মডেল, 157 লিটার গোস আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই 60-40, ডিপটা একটু ছোট হইব, নর্মালটা একটু বড় হইব। আর এটা যেটা আছে এটা হলো 1F3GDEL SC মডেল, ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে। SC বলতে কি টাচ সিস্টেম, খুলে দেয়, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই 50-50 10-50 176 লিটার গোস আর 163 লিটার নিট। আর এটা ডিসকাউন্টের এটা আইব আপনার 28,900, আইলে ইনশাল্লাহ আরও কমবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সেই চেনা পরিচিত মুখ মেহেদি হাসান জীবন, আর HR ইলেকট্রনিক্স থেকে। আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের একদম পশ্চিম দিকে HR ইলেকট্রনিক্স। আর একটু ভাই শুরুতেই বলে দিই, যেখান থেকে ফ্রিজ কিনবেন অবশ্যই অনলাইন ডিজিটাল রেজিস্ট্রেশন করে কিনবেন। বর্তমানে নতুন নীতিমালা কোম্পানিতে চালু করছে, যদি আপনি অনলাইন ডিজিটাল রেজিস্ট্রেশন না করেন ওই ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি গ্রাহ্য হবে না। হোক আপনার কাছে ওয়ারেন্টি কার্ড আছে, হোক আপনার কাছে রিসিট আছে, তারপরে হবে না। যেখান থেকে ভালো লাগে সেইখান থেকে কিনবেন, অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে কিনলে আপনি ওয়ারেন্টির আওতাভুক্ত হবেন। যদি না করেন তাহলে ওয়ারেন্টিগুলো পাবেন না, এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট। আর একটু বলে দিই ভাই, আমার শোরুমে সবসময় অলওয়েজ একটা মানে ডিসকাউন্ট থাকে, ওই ডিসকাউন্টের পর পার্সোনালি একটা কিছু থাকে, সেটা হলো আমার HR ঐতিহ্য সম্মানই না, ওইটা আপনারা পাবেন ইনশাল্লাহ। আর যতটুকু পারে ইনশাল্লাহ করে দেবো। আর যে রেটটা বলবো এই রেটটা কিন্তু শেষ রেট না, এই যাতে কিছুটা আরও কমায়া দিব। কারণ কি এই রেটটা বলার সূত্রটা কি ভাই, কোম্পানি আগের থেকে মনে করেন একটা চাপ দিয়ে রাখছে, এখন যদি একদম পুরা মানে সব খুলে দিয়ে দেয় তাহলে মনে করেন কোম্পানি একদম হ্যান্ডকাপ লাগাই দেবো। এই কারণে ভাই কিছুটা হাতে রাখছি, ওইটা আইলে ইনশাল্লাহ কয়ে দেবো। আপনি যদি আইতে কষ্ট হয় আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি নিজে ফোন ধরে আপনারা কয়ে দেবো। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন না দিতে পারলে আমার যেই নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে, যেইটা পছন্দ ওইটা জাস্ট একটা নক, আপনার আশা আছে কিন্তু আমার দোকানের ফ্রিজগুলো। তার এখন যেটা দেখাবো এটা হলো 1D4GDEL মডেল, 9 শিফটের 100 ফ্রিজ, 157 লিটার গোস আর 146 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50-50 দেখেন ভাই। আর এটা ডিসকাউন্টের রেট আইব 24,900 টাকা, আইলে আরও কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো 2A3GD XX মডেল, 213 লিটার গোস আর 176 লিটার নিট। এটার ভিতরে আরও কালার আছে, উপরে নিচে নর্মাল 50-50 11 শিফটি। আর এটা ডিসকাউন্ট রেট আইব 28,900 টাকা। এটা একবারে ফুল অ্যান্ড ফাইনাল রেট ভাই, এর হ্যাঁ আর কোনো বার্গেনিং হবো না, কিছু ফাইনাল রেট করে দেবো, কিছুটা বাড়ায় রেট কমো, ওটা হাতে রাখবো। হ্যাঁ এটা যেটা আছে এটা হলো 2A3GDEL SC মডেল, ডিজিটাল ডিসপ্লে, 213 লিটার গোস আর 176 লিটার নিট, উপরে ডিপ নিচ্ছে নর্মাল। হ্যান ভাই এটা নতুন একটা দিছে ভাই পাংখা, অনেকে এটা করে আপনাদের গিফট দিলাম, আসলে কোম্পানির তো এটা ফ্রিজের ভিতরে দিচ্ছে, এটা গিফটের কোনো কিছু না। কোম্পানি ভাই যা দিছে এটা সব কিছু আপনি পাবেন, একটা সুতাও এটা রাখতাম না। আর এটা ডিসকাউন্ট রেট হবে 31,400, আইলে ইনশাল্লাহ আরও কমবো। এটা হলো ভাই 2B3GDEL SC মডেল, ডিজিটাল ডিসপ্লে, 223 লিটার গোস আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচ্ছে নর্মাল। এটা ভাই ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ ইনভার্টারটা এই জায়গায় লাগানো আছে, আইলে দেখতে পারবেন। উপরে ডিপ নিচ্ছে নর্মাল, উপরে হলো ভাই দেন টেম্পার গ্লাস, এই জায়গায় লাইট আছে, বেটার বক্সটা হচ্ছে ট্রান্সপারেন্টের। আর এই যে একটা আর্ট কুলিং সিস্টেম আছে, যেটার কাজ হলো কি ভাই এক্সট্রা একটা কুলিং ফ্লো করবো এই জায়গা থেকে। আর এটা ডিসকাউন্ট রেট আইব 34,500, আইলে ইনশাল্লাহ আরও কমবো। এটা যেটা আছে এটা হলো 2B3GD XX মডেল, 223 লিটার গোস আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচ্ছে নর্মাল দেন, উপরে ডিপ নিচ্ছে নর্মাল 50-50। এটাও ভাই পাবেন এই যে ডিপে একটা লাইট। আর নর্মাল তো ভাই লাইট আছে, যেটা ডিপে লাইট আছে এটা এক্সট্রা ডিপে লাইট কই গেলে গা, নর্মালে ভাই সব ফ্রিজের নর্মালে লাইট হয়, ডিপে লাইট হয় খুব কম ফ্রিজের, এই মডেলে ডিপে লাইট আছে। আর উপরে নিচে গ্লাস পাবেন। আর এটা ডিসকাউন্ট রেট হবে 32,500, আইলে ইনশাল্লাহ আরও কমবো। ভাই এই সাইডে যেই দুটো ফ্রিজ আছে এই দুটো দেন, এটা হলো ভাই 10 শিফটি, এটাও 10 শিফটি, মাগার কালার ভেরিয়েশন আছে। এই কালার ভেরিয়েশনটা রাখার কারণ কি ভাই, যাতে আপনাকে দেয় যে আসলে ওয়ালটনের কালারের কোনো দাম নেই, এটা করবো কি গোল্ডেন কালার, কোপের ফ্রিজ বেশি টাকা ধান্দা করলাম না, এরকম কোনো কিছু না, কালারে কোনো দাম নাই, অনলি দাম হলো ভাই ডোরের শেপে। এটা 176 লিটার গোস আর 163 লিটার নিট, উপরে ডিপ নিচ্ছে নর্মাল 50-50। ভাই এটা খোলাই থাক, লগে এটাও আমি খুললা দেই দেন, ভিতরে একদম সেম টু সেম, কোনো ব্যাস কম নাই, A to Z সব কিছু সেম, শুধু কালারটা চেঞ্জ। আর এই যে একটা এক্সট্রা চেঞ্জের কারণ আছে কি, ওইটার কারণে দামের কিছুটা ব্যবধান, ওইটা আমি আপনাদের বলে দিই। এটা ভাই দেখেন এই জায়গায় ডোরের শেপটা দেখেন,
এরকম, আর এই জায়গায় ডোরের শেপটা এরকম নাই, এই কারণে ভাই দাম কম বেশি হয়। এটা হলো 34,490 টাকা, ডিসকাউন্ট রেট 28,200, আইলো কম্বো এটা হলো ভাই 33,990 টাকা, ডিসকাউন্টের রেট ওটার থেকে আরো 500 টাকা কম, মানে 27,800 আইল ইনশাল্লাহ কম্বো। শুধু অনলি এই ডোরের শেপের কারণে ভাই, কালারে কোনো দাম নাই ভাই। এখন যেটা দেখাবো না এটা ভাই মানে একটা সময় এই কালারটা আমি কই, অনেকে ভাই কইব না আপনারা, কারণ কি যদি কয় তাহলে মনে করেন যদি ভেজাল পরে যায় বা মাল যদি রয়ে যায় বা বেচতে না পারে, সো এই কারণে কইব না। এই যে কালারটা আছে না ভাই, এই কালারটা একটা সময় হিউজ পরিমাণে চলছে। এখন নতুন করে ভাই এটা আজকের মালের কালার ভাই, আজকে মাল আনছে এই মালে এই কালার দিছে। আর এই কালারটা ভাই আমরা সেল করছি 2020-এ, 2021-এ, 2022 পর্যন্ত সেল করছি। এরপরে এই কালারটা বিলুপ্ত হয়ে গেছিলো, কিন্তু কালারটা যে এত চাহিদা বলা ছিল, এত চলছে যেটা বলার বাইরে। এই কালারটা এখনও চলে, কিছু কিছু কালার আছে কি ভাই কোম্পানি ক্যান যে না করে দিছে জানি না, ওই কালারগুলো এখনও অনেক চলে। অনলাইনে কিছু কিছু ব্ল্যাকের ভিতরে একটা ময়ূরের পাতার একটা কালার আসলো, এগুলো কোম্পানিতে ভাই ইউজ পরিমাণে চলতো, কিন্তু এই কালারগুলো অফ করে দিছে। তারপরেও মানে আমি আপনার আপডেট দিয়ে দিব মানে কোন কালার কোনটা কবের কালার। হ্যাঁ, আর এটা হলো 223 লিটার গোস, আর 213 লিটার গোস, আর 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল। এটা ভাই একদম পিওর 50-50। আর এই জায়গায় ভাই ডিপের এই জায়গাটা পাইবেন ভাই দয়ের। হ্যাঁ, এটার ভিতরে শুকনা খাবার রাখতে পারবেন। এটা রেট হলো 2A3 GDEH মডেল, ডিসকাউন্ট রেট হইব 30,500, আইল ইনশাল্লাহর কম্বো। এটা হলো 3D7 GDEL মডেল, 347 লিটার গোস আর 345 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল। দেন ভাই এটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় ডিপের ফ্রিজ। এই ডিপে পাবেন একটা লাইট, হ্যাঁ 347 আর 345 লিটার। এটা সিফটিতে কনভার্ট করলে 20 সিফটি, আর ডিসকাউন্ট 42,500, আইল ইনশাল্লাহ কম্বো। এটা হলো 2N5 GDEL ইনভার্টার। কালারটা দেখছেন ভাই একবারে গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেনের ভিতরে একদম মানে একটু আপডেট আছে এই। আর এটা কালার কোডটা করে দেয় ভাই, এটা GL42। অনেক ব্যবসায়ী এটা কালার কোডটা খুঁজতেছি, বলছি কালারটা কি এগুলো আমি কালার কোড হলো GL42 ভাই। হ্যাঁ, আর এটা 316 লিটার গোস আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল 40-60 আর 16.5 সিফটি। আর এর ডিসকাউন্ট রেট হইব 38,300, আইল ইনশাল্লাহর কম্বো। এটা যেটা আছে এটা হলো 2D4 GDEH মডেল, 244 লিটার গোস আর 220 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই দেখতেই বড় কিন্তু ভিতরে স্পেস কম, এই কারণে এটার নাম দিছি ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। হ্যাঁ, মানে শ্বশুররা জামাইয়ের এই ফ্রিজগুলো গিফট করে, দেখতে মনে হয় বড় কিন্তু ভিতরে স্পেস কম থাকে, এই কারণে এটার নাম হলো শ্বশুর বাড়ির ফ্রিজ। আর এটা ডিসকাউন্ট রেট হইব 33,500, আইল ইনশাল্লাহ আরো কম্বো। এটা যেটা আছে এটা হলো ভাই 2F1 GEH ইনভার্টার, 261 লিটার গোস আর 221 লিটার নিট, খুলে দেয়। এটা হলো নন ফ্রস্ট, এগুলো 30-70 ভাই, উপরে হলো 30, নিচে আছে 70, মানে ডিপটা ছোট এবং নর্মালটা বড় হইব। এই নন ফ্রস্টের এই একটাই সমস্যা, ডিপ হইব ছোট আর নর্মাল হইব অনেক বড়। আর এটা হলো ডোর এলার্ট দেওয়া আছে ভাই, অনেকে এটা কইব না যে আসলে ডোর এলার্টটা কি জানে না, মানে আপনার ডোরটা লাগাইছে। যেমন আমার আম্মায় অনেক সময় ফ্রিজ ইউজ করলে মানে হাতে অনেক কিছু আছে এমনি করে ধাক্কা দিচ্ছে, কিন্তু ডোরটা লাগে নাই, তখন আপনার কতক্ষণ পরে এটা টিং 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 আওয়াজ দিও, মানে এটার একটা ডোর অ্যালার্ট। এটা ডোর অ্যালার্ট দেওয়া আছে, অনেকে ব্যবসায়ী এটা জানেই না যে আসলে এটা ডোর অ্যালার্ট আছে কিনা। আর এটা ডিসকাউন্ট রেট হইব 37,500, আইল ইনশাল্লাহ আরো কমবো ভাই। এরা যেটা আছে এটা হলো একবার আপডেট নন ফ্রস্টের ভিতরে, গ্লাস ডোরের ভিতরে ডিজিটাল ডিসপ্লে। এই নন ফ্রস্টের গ্লাস ডোরের ডিজিটাল ডিসপ্লে শুধু এইটাই হয়, আর কোনো মডেল হয় না ভাই। অনেকে দিয়ে রাখছে আপকামিং, মানে ওয়েবসাইটে দেওয়া আছে আপকামিং, মাগার কামিং হয় নাই। সো এটা হলো একবার আপডেট। এটা হলো 386 লিটার গোস আর 328 লিটার নিট। এটা হলো ভাই টাচ সিস্টেম। এই টাচটা তো আমি আগে খোলার আগে করে দিই, এই টাচটা দিয়ে আপনার শুধু নর্মালটা কন্ট্রোল করতে পারবেন। ডিপ কন্ট্রোল করার লেগে আলাদা মিটার ভিতরে দেওয়া আছে, এই যে ভাই ডিপ কন্ট্রোল করার লেগে আলাদা মিটারটা এই জায়গায় দেখছেন, এটা তো আপনি ডিপ কন্ট্রোল করবেন। আর নর্মাল কন্ট্রোলের লেগে ওই জায়গায় দেওয়া আছে নর্মাল কন্ট্রোলার, এই জায়গায় নাই ভাই। আর এই সাইডটা হলো পুরো ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ডিপ সাইড। আগে গেছি নন ফ্রস্ট ফ্রিজের ডিপ কিন্তু ছোট হইব। হ্যাঁ, আলাদা যত বড় ফ্রিজ কিনে নন ফ্রস্টের ডিপটা একটু হইব, শুধু নর্মালটা একটু বড় হইব, এই তফাৎ। এটা 386 লিটার গোস আর 328 লিটার নিট। এটা হলো 386 GDEHDD মডেল, রেট হলো 65,990 টাকা, ডিসকাউন্ট রেট হইব 53,900, আইল ইনশাল্লাহ আরো কমবো ভাই। এখন যেটা দাম এটা হলো 3B0 GDEL ইনভার্টার, 341 লিটার গোস আর 320 লিটার নিট, একবারে ভাই আপডেট কালার। হ্যাঁ, কালোর ভিতরে প্রিন্ট দেওয়া আছে, কালো ফুল, মানে এগুলো ভাই একদম 3D প্রিন্ট করে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 341 আর 320 লিটার। আর এরা সিফটিতে কনভার্ট করলে 20 সিফটি, ডিসকাউন্ট রেট হবে 41,600, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা ভাই 3B0 GDEL ইনভার্টার, ELDD মডেল, ডিজিটাল ডিসপ্লে, 341 আর 320। এটা ভাই রেট বাড়ছে 2000, আগে আসলে 52,690, এখন হচ্ছে 54,190। আর এটা 341 গোস আর 321 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50। আর এটা হলো ভাই ডিসকাউন্ট রেট হইব 44,000, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই 3D8 GDEH
ইএল ইনভার্টার 348 লিটার গোস আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল 50-50। আর এটা ডিসকাউন্ট রেট হইব 43,200 আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো 3D GD এইচডি মডেল ডিটেল ডিসপ্লে 348 লিটার গোস আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, এটাও ভাই 50-50। হ্যাঁ, এগুলো ভাই সব লার্জেস্ট টাইপ ফ্রিজ 1950। আর এটা ডিসকাউন্ট রেট হইব 45,300 আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো 3F5 GD এইচডি মডেল ডিটেল ডিসপ্লে 380 লিটার গোস আর 365 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, এটা হলো 60-40। ভাই এটার অনেকে কয় 2350 2450 2550, অরিজিনালি 2150। আর অল্টন কোনো 50 হয় না, অল্টন হয় অনলি লিটার। আর লিটার হলো দুইটা থাকে, একটা হলো গ্রোস ভলিউম থাকে, একটা হলো নিট ভলিউম থাকে। আপনার গ্রোস ভলিউমটা অনেকে কইয়া সেল করে 380, আরে বাপরে বাপ 380 লিটার রাখবো বাবারে বাবা, কি নাকি আসলে না, এটা 365 লিটার রাখতে পারবেন। অনেক ব্যবসায়ী এটা বেচার লেগে কয় 380, আসলে নিট যে ভলিউমটা আছে প্রত্যেকটা ফ্রিজে দেখবেন আমি দুইটা ভলিউম বলতেছি, একটা হলো নিট একটা হলো গ্রোস। আপনি শুধু নিটটাই রাখতে পারবেন। আর এটা 365 লিটার হলো নিট, এই 365 লোড দিতে পারবেন। আর এটা ডিসকাউন্ট রেট হইব 47,300 আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই 2N5 GD EN ইনভার্টার 316 লিটার গোস আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল 60-40। এটা রেট হইব 39,300 আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো 3A2 GD EL ইনভার্টার 312 লিটার গোস আর 290 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, এটা ভাই পিওর 50-50। হ্যাঁ, এই যে লেখা আছে পিওর 50-50, মাগার পিওর 50-50 ভিতরে ডিপ আর নরমালের ভিতরে ভাই 4 ইঞ্চি বেশ কম আছে। হ্যাঁ, এই যে এতটুকু বেশ কম আছে, আমার টেপ আছে, আপনার মাইপা দেখতে পারেন। আর এটা ডিসকাউন্ট রেট হবো 40,900 আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটার নাম হলো ভাই ডাইনামোরিস, দেখতে শর্ট কিন্তু ভিতরে স্পেস মানে অনেক বড়, আপনি খুললে সারপ্রাইজ হয়ে যাবেন যে আসলে এত ছোট ফ্রিজের ভিতরে স্পেস এত বেশি কেমন হয়। দেখেন ভাই উপরে ডিপ নিচে নরমাল, এটা হলো ভাই একদম মানে 60-40 হয় 45-55। হ্যাঁ, এটা হলো ডাইনামোরিস, দেখতে শর্ট ভিতরে বেশি। আর 282 লিটার গোস আর 265 লিটার নিট, মডেল হলো 2H2 GDEL ইনভার্টার 215 ভাই। এটা ডিসকাউন্ট রেট হবো 37,500 আইল ইনশাল্লাহ আরো কমবো। আরেকটু করে দেবে প্রত্যেকটা ফ্রিজে যেটা ইনভার্টার হবে, অনেকে হ্যাঁ ইনভার্টার স্টেবিলাইজার লাগবে না, এটা ভুয়া কথা ভাই, স্টেবিলাইজার কোনটা লাগবে না। অনেকে ইনভার্টার হলে স্টেবিলাইজার লাগে না, নন ইনভার্টার হলে স্টেবিলাইজার লাগে, এটা মিথ্যা কথা ভাই। ইনভার্টারের কাজটা কি আপনার বিদ্যুৎ বিল কম বেশি করাইবো, আর কিচ্ছু না। স্টেবিলাইজার যেটা লাগবো ওটা ভাই লেখা আছে লাগবো, আর যেটা লাগবো না এটা লেখা আছে লাগবো না। অনেক ফ্রিজে দেখবেন লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এটা মানে কি আপনি স্টেবিলাইজারটা ইউজ করতে হবে না, এই হলো সিস্টেম ভাই। ভাই এখন যেটা খারাইছি কালারটা দেখছেন, কমলা লেবুর কালার না, মানে দেখতেই চোস না, একদম চোস ভাই। কালারগুলো আমার তাই ভাই সব আপডেট কালার পাইবেন। হ্যাঁ, আবার ওল্ড কালারও পাইবেন, আপডেট কালারগুলো বেশি পাইবেন। আর এটা হলো 250 লিটার গোস আর 244 লিটার নিট, ইনভার্টার টেকনোলজি খুলে দেখাবে। উপরে ডিপ নিচে নরমাল দেন, এখানে একটা আরটি কুলিং সিস্টেম আছে যেটা এক্সট্রা কুলিং ফ্লো করবো, এটা সিফটিতে কনভার্ট করা হয় ভাই 1450। আর এটা ডিসকাউন্ট রেট হবে 36,500 আইল ইনশাল্লাহ আরো কমবো। এটাও ভাই 2E0 GDEL SC মডেল ডিটেল ডিসপ্লে, এটাও ভাই ইনভার্টার, ওই যে কোনায় দেন ইনভার্টার লে আছে ওই যে দেখা যায়, দেখছেন। এটা হলো 250 আর 244 লিটার খুলে দেয় ভাই, ফুল কালো, উপরে ডিপ নিচে নরমাল, এটাও ভাই 1450। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট হবে 37,800 আইল ইনশাল্লাহ আরো কমবো। আর একটু বলে দিই ভাই, যারা ফ্রিজ ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাক অনলি ব্ল্যাক, তারা ডিজিটাল ডিসপ্লে নিতে হইব। খুব রেয়ার হয় ভাই ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক, কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক আপনি পাইবেনই না। যদি ব্ল্যাক কারো মানে ব্ল্যাক অলওয়েজ সবার পছন্দ ভাই, এমন আমার পছন্দ ব্ল্যাক শার্ট, ব্ল্যাক প্যান্ট, অ্যাজ লাইক ব্ল্যাক ফ্রিজ, ব্ল্যাক এভরিথিং পছন্দ, শুধু ব্ল্যাক মন পছন্দ না ভাই। আর যা আছে এই যে ব্ল্যাক যেগুলো পছন্দ, এগুলো হইলো যারা ব্ল্যাক কালার পছন্দ অবশ্যই ডিজিটাল ডিসপ্লে নিতে হইব, অন্যগুলো পাবেন না। আর এটা যেটা আছে এটা হইলো 3X7 GDEL 307 লিটার গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, এই সেটটা ভাই ডিপ আর এই সেটটা হলো নরমাল। এটা হলো 307 আর 301 1750। এটা ডিসকাউন্ট রেট এবং 40,100 টাকা আইল ইনশাল্লাহ কমবো। এটারই আরেকটা ভার্সন, এটা ডিজিটাল ডিসপ্লে 307 লিটার গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, এটাও ভাই 50-50 307 আর 301 লিটার 1750। এটা ডিসকাউন্ট রেট এবং 42,300 আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই 2B3 GDEL 223 লিটার গোস আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, এটাও ভাই 50-50। আর এটা ডিসকাউন্ট রেট এবং 32,500 আইল ইনশাল্লাহ আরো কমবো। ভাই যারা ডাবল ডোর দেখতেছেন তাদের জন্য একটা ব্যাড নিউজ, সেটা হলো এই ফ্রিজটার রেট 10,000 টাকা রেট বাড়ছে, এক ডাকটা 10,000। আপনারা জানি আপনারা চমকাই যাচ্ছেন, হ্যাঁ 10,000 কেমনে বেড়ে গেল, সো বাড়ছে, কিছু করার নাই ভাই, কোম্পানি বাড়াইলো দুই জায়গায়। অনেকে জীবন ভাই আপনি বাড়া দিলেন, আমি কেমনে বাড়াম, কোম্পানি আমার না, কোম্পানির ভাই, হেরা বাড়ায় আমরা ওই রেটে কিনে আনতে হয়।
সো বাড়ছে এইলে অনেকে কয় কি জীবন ভাই আপনার তো আগের কিনা এলে আগের রেটে দেন, আগের কিনা না ভাই, আগের কিনা যেগুলো আছে এগুলো বেচ চালাই ভাই। তো এটা নতুন কিনা আপনার প্রোডাকশন ডেটও দেখতে পারবেন। আর এটা হলো 5F3 GDEL ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে, ডুয়েল কন্ট্রোলার, এই টাচও কন্ট্রোল করতে পারবেন প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড। হ্যাঁ, আর এটা হলো ডিপের কেচিং, এটা হলো নর্মালের কেচিং। এটা হলো 563 লিটার গোস আর 501 লিটার নিট। ওর নাম হলো ভাই গুলবাহার। গুলবাহার আপনি আলিফ লাইলা যদি দেখতে থাকেন, ছোটোকালে শুক্রবার দিন আলিফ লাইলা হয় না, এই আলিফ লাইলে গুলবাহার করে একটা নায়িকা আছে। আলিবাবার যে 40 চোরের ভিতরে যে আলিবাবার ওয়াইফের নাম ছিল গুলবাহার। এটা আপনারা দেখবেন ভাই। হ্যাঁ, আমি এখন আলিফ লাইলা মাঝে মাঝে ইউটিউবে সার্চ করে ভাই বই দেখি, খুব ভালো লাগে, মানে অনেক পিসের দিনে জায়গা। সো দেখবেন, এটা আমি জাস্ট একটা পরামর্শ দিলাম। আর এটা হলো সেই গুলবাহার, এটা এই জাতীয় কন্ট্রোল করতে পারবেন প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। 563 লিটার গোস আর 501 লিটার নিট। আর এটা রেট হলো 90,000 টাকা। আইলে ইনশাল্লাহ আরও কমায় দেব ভাই। যারা ডিপ কিনতে চান তাদের জন্য কিন্তু মানে মন খারাপ করার কিছু নেই, ডিপও কিন্তু আমার কাছে আছে। এটা হলো ভাই ডিপ, এটা হলো 125 লিটার 145 লিটারের ডিপ। খুলে দেয় ভাই, দেন ভাই, হ্যাঁ মালামাল আছে তো, খুলে দেয় ভাই ইজ্জত যাবো। আর এটা হলো 145 লিটার, আর এটা ডিসকাউন্ট এটা 26,200। আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই 205 লিটারের ডিপ, পুরার দেয় এটা ভাই, খুলে দেয় দেন ভাই। স্পেস দেখছেন 205 লিটারের ভাই। আসলে আমার এই জায়গায় দেখতে আপনার ছোটোই মনে হইব, আপনার বাইকটা যখন লয়ে যাবেন না তখন ডিপগুলো অনেক বড় বড় মনে হইব। হ্যাঁ, এটা একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। কিরকম, একটা কাস্টমার নিতে আসে ডাবল ডোর, হ্যাঁ 3 ডোর দেখে 3 ডোর নিছে। এখন কয় এটাই তো আমার ছোটো জায়গা, এটার লেগে তো আমার আরও ডিপ লাগবো। কারণ বাইকটা নেওয়ার পর আমার ফোন দিছে, বাবা রে ফ্রিজটা তো অনেক বড় হয়ে গেছে, ছোটো ডাবল ডোর তো দেওয়া যায় না। এখন আমি তো অনলাইন করে লাইছি। অনলাইন করে লাইলে কী হবে, আমার দোকানে আছে, এটা আমি আপনার দোকানের নামে ইস্যু করে দিলাম, তাহলে কী হয়, আপনার নামে ইস্যু হয়ে গেছে। এখন একটা ফ্রিজ অনলাইন দ্বিতীয়বার 2বারের নামে কারো নামে করা যায় না। সো এই কারণে আমি আনফর্চুনেটলি তারা আর কোনো হেল্প করতে পারিনি। কিন্তু আমি কইছি যে আপনার কোনো সমস্যা হলে আমার করবেন, আমি নিজে যাবো এটা সার্ভিস দিতে, কোনো সমস্যা নাই। সো এরকম। সো অনলাইন একবার হয়ে গেলে ওইটাতে দ্বিতীয়বার কাটায় আরেকবার অনলাইন করা যায় না, যায় বা এটা অনেক দূরের প্রসেস, মানে 3 মাস 4 মাস লেগে যায়। এতদিন আমি 1-1.5 লাখ টাকা একটা ফ্রিজ হালা রাখতে আর মনে হয় কাস্টমারেরা মানবো না। সো এরকম। তো আমার এই জায়গায় ছোটোই মনে হইব, কিন্তু আপনার স্পেস বাসায় নেওয়ার পর অনেক বড় মনে হইবে। এটা হলো 30,500। আইলে ইনশাল্লাহ কম্বো। এটা হলো ভাই 255 লিটার একটা ডিপ, ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে প্লাস এআই করা। এটা 100 কেজি মাল রাখবেন, 100 কেজি অনুযায়ী ঠান্ডা দিব, 50 কেজি রাখবেন 50 কেজি অনুযায়ী ঠান্ডা দিব, খুলে দেয়। এটা ভিতরে অনেক ইউজ পরিমাণ একটা স্পেস ভাই। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট হইব 35,800। আইলে ইনশাল্লাহ আরও কমবো ভাই। এই হলো ফ্রিজের কালেকশন। আরও ফ্রিজ আছে ইনটেক। অনেকে কয় কি ভাই ইনটেক ফ্রিজ দেন, এটা নতুন ফ্রিজ দেন, এটা নিতাম না। তো এটা কি পুরান, এটা তো নতুন ভাই। এটা হলো মানে খুললা রাখছে আপনাকে দেখানোর লেগে, আপনারা দেখে এটা লয়ে যাবেন। আর একটা জিনিস কি ভাই, আমি ফ্রিজ সেল করি, আমি ফ্রিজ জানি কোনটা কোন জায়গায়। আমার ফ্রিজ এমন এমন জায়গায় চোখ যাবে যে জায়গায় আপনারও যাবো না, কারণ আপনি আবার যেই জিনিসে অভিজ্ঞ, আপনার ওই জায়গায় যে পারদর্শিতা, আমার ওই জায়গায় ওই পারদর্শিতা নাই। সো চেষ্টা করবেন কি ভাই, আপনি নিজে দেখে নিতে। হ্যাঁ, অনেক ব্যবসায়ী করবো কি আপনার আইনা বা ওই টাইনা মাইনা আইনা দেওয়া ট্রাই করবো। আর একটু চেষ্টা করবেন যারা যদি ওয়ালটন লাভার হন, যারা ওয়ালটন কিনতে চান, যারা ওয়ালটনের সাথে আছেন, ওয়ালটন পরিবারে আছেন, তারা শুধু ওয়ালটন যেই দোকানে সেল করে এই দোকান থেকে ওয়ালটন কিনবেন। অনেকে দেখবেন 2-3টা ব্র্যান্ড নিয়ে কাজ করে। আমি কিন্তু চাইলে ভাই এই জায়গায় একটা আলাদা অ্যাজ লাইক মানে আরে ফেলে একটা ভীষণ উড়ে দিতে পারি, চাইলে উড়াইতে পারি। আমি উঠাই না, কেন উঠাই না ভাই, আমি যখন এটা উঠাবো কোম্পানিতে আমার একটা রিভিউ কমে যাবো যে হ্যাঁ ভ্যারাইটিস বেছে, এরকম একটা ডিসকানেক্ট করবো আমার কোম্পানি থেকে। এই কারণে যে ওই ডিসকানেক্ট করলে কি আমি যখন কোম্পানিতে একটা রুট বাঁধা আমো, কোম্পানি মেয়ে আপনি তো 1 মাল বেচেন না, আপনার 12 বাজার মাল বেচেন, আজ যাইবো না এই কথা কইব। আর এখন ফোন দিলে যে রুট বাঁধে, হ্যাঁ ভাই জীবন ভাই ওকে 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 দিয়ে দিতেছি এরকম। সো আপনার টাকা ভাই আপনি জানতে মন চাহেন থেকে। আমার মা একটা কথা কয়, রিজিক যার কাছে আছে হের কাছে আয়া পড়বো। আপনার টাকা আমার রিজিকে থাকলে আইবো, না রিজিকে থাকলে আইবো না। এটা লিয়ে ভাই খাবলা খাবলি করার কোনো কিছু নেই। বা আপনি মনে করবেন যারা 2-3টা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছে, হ্যাঁ করে আমি নেগলেক্ট করে কথা বললাম না, এরকমও কিছু। অ্যাজ এ আপনি কাস্টমার, আপনি দেখতেছেন, আপনি কিনবেন, আপনি যদি কোনো হেল্পফুল হয়, মানে ওয়ালটন কিনে আপনি একটা সাফার হইবেন, আমার শুনলে কষ্ট লাগবে। সো এই কারণে আপনি যেখান থেকে কিনেন এখানতে মন চাই কিনেন, কিন্তু ওয়ালটন যদি কিনতে হয় ওয়ালটনের দোকান থেকে ওয়ালটনগুলো কিনেন, বেস্ট হবে। আমার লোকেশন আরেকবার করে দিই, আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে, এইচআর ইলেকট্রনিক্স। আয়া দেখবেন আমি বলেছি, আবার দেখবেন আমি বলেছি, মাগার হুগাই গেছি, ওটা হলো আমার ছোটো ভাই। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।